Realme 8s 5G হ্যালো গাইজ আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমি পিয়াস আছি আপনাদের সাথে টেকমগজের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটা স্মার্টফোনকে নিয়ে সো আজকে যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Realme 8s 5G Realme ইন্ডিয়াতে দুইটা স্মার্টফোন লঞ্চ করেছে একটা হচ্ছে Realme 8s 5G এবং অন্যটি হচ্ছে Realme 8i Realme 8s 5G হচ্ছে ইন্ডিয়ার ফার্স্ট স্মার্টফোন যেখানে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 810 প্রসেসর এটি একটি 5G প্রসেসর সো এই স্মার্টফোনটি এই প্রসেসরের সাথে কেমন পারফরম্যান্স করছে এবং এই স্মার্টফোনটি বাংলাদেশে কবে নাগাদ আসছে অফিশিয়ালি এবং আনঅফিশিয়ালি প্রাইসটা কেমন হতে পারে সবগুলো বিষয়ে আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে সো চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন চলুন ভিডিওটি শুরু করি প্রথমে আসি আমরা স্মার্টফোনটির আনবক্সিং করার সাথে সাথে প্রথমে পাচ্ছি আমরা আরও একটি বক্সের ভেতরে থাকছে কিছু ইউজার ম্যানুয়াল গাইড এবং একটি প্রোটেক্টিভ কেস এরপরে পাচ্ছি আমরা স্মার্টফোনটি তারপরে থাকছে একটি 33 ওয়াটের ফাস্ট অ্যাডাপ্টার এবং একটি টাইপ A টু টাইপ C কেবল এবার আসি স্মার্টফোনটির লুকস এবং ডিজাইনে স্মার্টফোনটিতে ব্যাক পার্টে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক এবং স্মার্টফোনটির বডিটিও দেওয়া হয়েছে প্লাস্টিকের আর ব্যাক পার্টের যে ডিজাইনটি দেওয়া হয়েছে এটি হচ্ছে পলিকার্বনেট ম্যাট ফিনিশ ডিজাইন দেওয়ার কারণে এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লাগে না এটা কিন্তু খুবই একটা ভালো দিক তবে এই স্মার্টফোনটি ব্যবহার করার সময় আপনাদেরকে প্রোটেক্টিভ কেস সহই ব্যবহার করতে হবে প্রোটেক্টিভ কেস ছাড়া যদি ব্যবহার করেন তাহলে সহজেই কিন্তু এই স্মার্টফোনটির পেছনে ক্র্যাশ পড়ে যাবে আর এই স্মার্টফোনটির থিকনেস দেওয়া হয়েছে 8.8 মিলিমিটার এবং এই স্মার্টফোনটির ওজন হচ্ছে 191 গ্রাম আর স্মার্টফোনটির ইনহ্যান্ড ফিলটা ছিল খুবই ভালো স্মার্টফোনটি হাতে নিয়ে অতটা বাল্কি ফিল হয় না তবে টিপিক্যাল অ্যাকচুয়ালি রিয়েলমি স্মার্টফোনগুলোর মতোই কিন্তু এই স্মার্টফোনটি আপনারা দুইটি কালারের মার্কেটে অ্যাভেলেবেল পাবেন সেটা হচ্ছে ইউনিভার্স ব্লু কালার এবং ইউনিভার্স পার্পল কালার স্মার্টফোনটির বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে স্মার্টফোনটিতে নিচে পাচ্ছেন আপনার একটি স্পিকার গ্রিল একটি টাইপ সি পোর্ট একটি মাইক্রোফোন এবং একটি 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক স্মার্টফোনটি লেফট সাইডে একটি সিম ট্রে দেওয়া হয়েছে এটি হচ্ছে ডেডিকেটেড সিম ট্রে যেটিতে আপনারা দুইটি সিম এবং একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং লেফট সাইডে আরও পাচ্ছেন একটি ভলিউম আপ অ্যান্ড ডাউন কি আর স্মার্টফোনটির রাইট সাইডে পাচ্ছেন একটি পাওয়ার বাটন এই পাওয়ার বাটনের উপরে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি দিয়ে দেওয়া হয়েছে আর স্মার্টফোনটির উপরে পাচ্ছেন একটি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবার আসি স্মার্টফোনটির ডিসপ্লে সেকশনে এই স্মার্টফোনটিতে আপনারা পাচ্ছেন 6.5 ইঞ্চির একটি ফুল এইচডি প্লাস IPS LCD প্যানেল ডিসপ্লে এবং এই ডিসপ্লেটিতে রিফ্রেশ রেট হিসেবে ব্যবহার করা হয়েছে 19 হার্টজের রিফ্রেশ রেট এবং এই ডিসপ্লেটির আপনারা পিক ব্রাইটনেস পাবেন 600 নিটসের আর এই ডিসপ্লেটিতে আরও ব্যবহার করা হয়েছে 180 হার্টজের টাচ স্যাম্পলিং রেট এই ডিসপ্লেটির কোয়ালিটি ছিল খুবই ভালো এই ডিসপ্লেটির রেজুলেশন দেওয়া হয়েছে 1080x2400 পিক্সেল আর এই ডিসপ্লেটিতে স্ক্রিন টু বডি রেশিও পাচ্ছেন আপনারা 90.8% ডিসপ্লেটির চিন এবং বেজেলের কথা বলতে গেলে নিচের চিনটা একটু বেশি ছিল আমার কাছে মনে হয়েছে আর সাইডে বেজেলটা স্বাভাবিক ছিল আর ডিসপ্লেটি মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে মাল্টিমিডিয়ার পারফরমেন্স ছিল খুবই ভালো যতগুলো ভিডিও দেখেছি প্রায় সবগুলোই ঠিকঠাক ছিল ভিউইং অ্যাঙ্গেলও ছিল মোটামুটি ভালো অতটাও ভালো বলবো না IPS LCD প্যানেল ডিসপ্লে তারপরেও যতটা ছিল ততটা ভালো ছিল এবং ন্যাচারাল টাইপেরই কালার পাচ্ছিলাম এবং শার্পনেসের পরিমাণও ছিল খুবই ভালো এই স্মার্টফোনটিতে আপনারা পাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের স্পিডটি ছিল যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট ফোনটির ফেস আনলক স্পিডও ছিল যথেষ্ট ফাস্ট স্মার্টফোনটিতে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার ব্যবহার করা হয়েছে কোনো রকম ডুয়েল স্টেরিও স্পিকার কিন্তু ব্যবহার করা হয় না সো সিঙ্গেল স্পিকার হিসাবে মোটামুটি লাউড ছিল এবং ভালো লেভেলেরই বিট প্রডিউস করছিল স্যাম্পলটি শুনুন তাহলে বুঝতে পারবেন এই স্মার্টফোনটিতে ফুল এইচডি প্লাস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে সো ওয়াইল্ড এলোয়ানও পাচ্ছেন আপনারা এবং ক্যামেরা টু APIও পাচ্ছেন যেটিতে আপনারা HD স্ট্রিমিং করতে পারবেন এবং গুগল ক্যামেরা পোর্টটিও ব্যবহার করতে পারবেন এই স্মার্টফোনটিতে ব্যাটারি সেকশনে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর একটি বিগ ব্যাটারি এবং এই ব্যাটারিকে চার্জ করার জন্য বক্সে প্রোভাইড করা হয়েছে 33 ওয়াটের চার্জার সো এই চার্জারটি দিয়ে আপনারা খুব অল্প সময়ে এই স্মার্টফোনটিকে ফুল চার্জ করতে পারবেন এবং এই ব্যাটারি থেকে যদি নর্মাল ইউজ করেন তাহলে 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন আর যদি হেভি ইউজও করেন তারপরেও 1 দিনের মতো কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবার আসি স্মার্টফোনটির প্রসেসর সেকশনে এই স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 810 একটি 5G প্রসেসর এটা একটা নতুন প্রসেসর এবং এই স্মার্টফোনটিতেই ফার্স্ট ব্যবহার করা হলো এই প্রসেসরটি এটা একটি 6 ন্যানোমিটারের প্রসেসর এবং 2.4 GHz এর এবং GPU সেকশনে আপনারা পাচ্ছেন Mali G57
আর এই প্রসেসরটি পারফরমেন্স ছিল খুবই ভালো এই স্মার্টফোনটির সাথে। আমরা যতগুলো গেম ছিল প্রায় সবগুলাই মিডিয়াম এবং হাই গ্রাফিক্সে খেলেছি, প্রায় সবগুলো খুব স্মুথলি চলছিল। আর এই স্মার্টফোনটি থেকে আমরা Antutu স্কোর পেয়েছি প্রায় 3,80,000-এর মতো। আর MediaTek 800 যে প্রসেসরটি ছিল ওই প্রসেসরটি থেকে আমরা 3,40,000-এর মতো Antutu স্কোর পেয়েছিলাম। মানে বোঝাই যাচ্ছে যে এখানে পারফরমেন্সটা কিছুটা বুস্ট করা হয়েছে, মানে ওইটা থেকে এটাতে কিছুটা ভালো লেভেলের পারফরমেন্স আপনারা পাবেন। আর এই স্মার্টফোনটির র্যাম সেকশনে আপনারা পাচ্ছেন LPDDR4X র্যাম এবং স্টোরেজ সেকশনে ব্যবহার করা হয়েছে UFS 2.1। এই স্মার্টফোনটি আপনারা মোট দুইটি ভ্যারিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, 6/128GB এবং 8/128GB। এখানে কিন্তু 4GBর কোনো ভেরিয়েন্ট নাই। আর 6/128GB ভেরিয়েন্টটি প্রাইস রাখা হয়েছে 17,999 টাকা, মানে 18,000 টাকা, এবং 8/128GB প্রাইস রাখা হয়েছে 19,999 টাকা। সো প্রাইসটা আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে। আর এই স্মার্টফোনটি আমাদের বাংলাদেশে মেবি কিছুদিনের মধ্যে অফিসিয়ালি চলে আসবে, আর আনঅফিসিয়ালি তারও আগে চলে আসতে পারে। আর যে 6/128GB যে বেস ভেরিয়েন্ট, এই ভেরিয়েন্টের প্রাইস মেবি 23,000 থেকে 24,000 টাকার মতো হইতে পারে আমার যেটুকু মনে হয়, কারণ বাংলাদেশে আসলে সব কিছু দামি বেড়ে যায়। আর 6/128GB ভেরিয়েন্টের প্রায় 25,000 বা 26,000 টাকার ওপরে যাইতে পারে আমার মনে হয়। অফিসিয়ালি আসলে প্রাইসটা কেমন হবে সেটা সঠিক বলতে পারতেছি না। সো আমি যে প্রাইসটার কথা বললাম এটা আনঅফিসিয়ালি প্রাইসের কথা বলছি। সো অফিসিয়ালি আসার পরে আমরা আমাদের ইউটিউব পেজে পোস্ট করে দিব এবং আমাদের ফেসবুক পেজেও প্রাইসটা জানিয়ে দিব। সো আমাদের সাথেই থাকুন, তাহলে দেখতে পাবেন। এই স্মার্টফোনটিতে আপনারা পাচ্ছেন এক্সপেন্ডেড র্যাম ফিচার, মানে আপনাদের র্যাম যদি হয় 8GB তাহলে আপনারা এটাকে 5GB পর্যন্ত বাড়াতে পারবেন, 2GB, 3GB এবং 5GB পর্যন্ত বাড়াতে পারবেন। এই সিস্টেমটা এই স্মার্টফোনে অ্যাড করা হয়েছে। এই স্মার্টফোনটি রান করছে Android 11-এর সাথে এবং Realme UI 2.0-র সাথে। সো এই ওয়ের পারফরমেন্স ছিল খুবই ভালো, অ্যাপে ওপেনিং ক্লোজিংয়ের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয়নি। তবে কিছু ইউজলেস অ্যাপস আছে এই স্মার্টফোনটিতে, আগের তুলনায় আমার কাছে একটু বেশি ইউজলেস অ্যাপস মনে হয়েছে। সো এগুলো আনইনস্টল করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর অ্যাডস এবং নোটিফিকেশনের পরিমাণটাও মানে আগের তুলনায় কিছুটা মনে হচ্ছে বেড়ে গেছে। সো রিয়েলমির এটা একটু কন্ট্রোল করা দরকার। আর অন্যান্য যেগুলো দিক এই ওয়াইয়ের সব কিছুই প্রায় খুব স্মুথলি চলছিল। এই স্মার্টফোনটি কানেক্টিভিটি সেকশনে আপনারা পাচ্ছেন ডুয়েল 5G, আর এই 5G 7 ব্যান্ড সাপোর্ট করে। আরও থাকছে ডুয়েল 4G ভোল্ট, ওয়াইফাই কলিং, ব্লুটুথ 5.1, NFC থাকছে না, এবং এই স্মার্টফোনটিতে আপনারা FM রেডিও পাচ্ছেন না এবং নোটিফিকেশন লাইট পাচ্ছেন না। এবার আসি স্মার্টফোনটি ক্যামেরা সেকশনে। এই স্মার্টফোনটিতে পেছনে কোয়াড ক্যামেরা সেটআপের মতো ডিজাইন দেওয়া হলেও কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ। মেইন ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 64 মেগাপিক্সেল একটি ক্যামেরা, যার অ্যাপারচার f1.8, 2 মেগাপিক্সেল করে একটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর দেওয়া হয়েছে, যাদের অ্যাপারচার f2.4, এবং স্মার্টফোনটির সেলফি ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে 16 মেগাপিক্সেলের ক্যামেরা, যার অ্যাপারচার f2.1। স্মার্টফোনটির রিয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দুটিতেই আপনারা EIS এর সুবিধা পাচ্ছেন। আর স্মার্টফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে আপনারা 1080pতে 30 fps এ ভিডিও রেকর্ড করতে পারবেন, এবং স্মার্টফোনটির সেলফি ক্যামেরা দিয়েও আপনারা 1080pতে 30 fps এ ভিডিও রেকর্ড করতে পারবেন। কোনো রকম 4K ভিডিও কিন্তু আপনারা রেকর্ড করতে পারবেন না। আর ক্যামেরার কোয়ালিটির কথা বলতে গেলে অ্যাকচুয়ালি ক্যামেরার ক্ষেত্রে এই স্মার্টফোনটি সবথেকে খারাপ একটা কাজ করছে, সেটা হচ্ছে 2 মেগাপিক্সেল করে একটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর দিয়েছে। সো এটা ইউজলেস ক্যামেরা বলা যায়। এখানে যদি এই দুইটা ক্যামেরা বাদ দিয়ে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করা হতো তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। আর যে মেইন ক্যামেরা ছিল 64 মেগাপিক্সেল, এটির কোয়ালিটি ছিল খুবই ভালো, সুন্দর ছবি তুলতে ছিল, ডাইনামিক রেঞ্জ ভালো ছিল, ডিটেলসও কিন্তু খুবই ভালো ছিল। সো কিছু ছবির স্যাম্পল দিচ্ছি আপনাদেরকে, দেখে নিন তাহলে বুঝতে পারবেন। সো শেষ কথায় বলতে গেলে অ্যাকচুয়ালি এই স্মার্টফোনটির কিছু খারাপ দিক রয়েছে, আবার কিছু ভালো দিকও রয়েছে। সো ভালো দিকের কথা বলতে গেলে ভালো একটা ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি প্লাস IPS LCD প্যানেল ডিসপ্লে হলেও কিন্তু এটা ফুল এইচডি প্লাস এখানে নতুন একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, 810 প্রসেসর। এটা একটি 5G প্রসেসর এবং 5Gতে 7 ব্যান্ড পাচ্ছেন।
আর সবথেকে খারাপ দিকের কথা বলতে গেলে এই স্মার্টফোনটি ক্যামেরা, এই স্মার্টফোনটি সবথেকে বাজে লেভেলের একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে আমার কাছে মনে হয়েছে। সেলফি ক্যামেরার কোয়ালিটি অত ভালো ছিল না, আর শুধুমাত্র মেইন ক্যামেরা যেটি সেটির কোয়ালিটিটা ভালো ছিল, অন্যান্য যেগুলো ক্যামেরা কোনোটাই ভালো ছিল না। সো আই থিঙ্ক এই প্রাইজে একটা ভালো ক্যামেরা আমরা আশা করতেই পারি। প্লাস এখানে ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয় নাই। সো এগুলা দিক যদি আপনারা স্যাক্রিফাইস করতে পারেন তাহলে এই স্মার্টফোনটি আপনাদের জন্য একটা বেস্ট স্মার্টফোন বলাই যায়। সো রিভিউটি দেখেন, রিভিউটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই স্মার্টফোনটি আপনাদের জন্য পারফেক্ট হবে কিনা। সো এই ছিল এই স্মার্টফোনটি রিভিউটি কেমন লাগলো জানাবেন আমাদেরকে। রিভিউটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিতে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।